নতুন স্টক লট ফ্রিজও আমাদের কাছে अवेलेबल আছে। আরে বাবা 3D প্রিন্ট একেবারে ফুটে আছে, মনে করছে হাতের উপর চলে আসবে ভাই। ওয়েলপুলের কত লিটার? ওয়ালপুলের গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ ভাই 257 লিটারের একদম জীবন্ত ফুলের মতো রয়েছে একদম কালারটা। আমরা ভিতরে একটু দেখি ভাই। ফ্রেশ লুকে আছে, নতুন ফ্রিজ এটা উপরে স্টক লটের নতুন ফ্রিজ হচ্ছে নরমাল, মানে ট্যাপ টু এখনো লাগানো আছে, মানে এই ফ্রিজ তো ইউজ হয় নাই, একদিনের জন্য ইউজ হয় না। স্টক লটের রিপাবলিশ প্রোডাক্ট এগুলা 10 বছরের গ্যারান্টি अवेलेबल রয়েছে, অফিশিয়াল গ্যারান্টি অফিশিয়াল 10 বছরের গ্যারান্টি। মার্কেট প্রাইস আছে ভাই 57-58 হাজার টাকা। আপনারা কেমন যাচ্ছে? আজকের ভিডিও ব্লগে এটা আমরা প্রাইস করে দিলাম মাত্র 35,000 টাকা। মানে 57-58 হাজার টাকা ফ্রিজ দিচ্ছেন 35,000 টাকা। সেই সাথে কিন্তু ভাই আবার ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি 64 জেলায় 64 জেলায় ডেলিভারি ফ্রি। ও মাই গড।